আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত সবাইকে আবারও আমার চ্যানেলে। আর আজকের রেসিপি চিকেন চিজ রোলস। আর চিকেন চিজ রোলস বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়েছি। আর প্রথমে চিকেনটাকে বয়েল করে হাড্ডি থেকে মাংসটাকে ছিঁড়ে নিয়েছি। দেখুন, চিকেনটাকে আমি এইভাবে একটা ফোকের সাহায্যে ছিঁড়ে নিয়েছি। আর এখানে চিজ 700 গ্রাম, আর 1 টিস্পুন চিলি ফ্লেক্স, আর 1 টিস্পুন ব্ল্যাক পেপার, আর 1 টেবিল স্পুন সয়া সস লাগিবে, 1 টিস্পুন টমেটো কেচাপ, আর সামান্য পরিমাণে স্বাদ মতো সল্ট, আর 1 টেবিল চামচ অয়েল। চুলার মধ্যে আমি ফানটা বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিতেছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখিবেন প্লিজ লাইক করিবেন, শেয়ার করিবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চিকেনের মধ্যে এখন ব্ল্যাক পেপার দিয়ে দিতেছি, চিলি ফ্লেক্স, সয়া সস 1 টেবিল স্পুন এর মতো আমি দিতেছি, টমেটো কেচাপ, সল্ট সামান্য দিতেছি। এখন এটাকে ভালো করে নাড়ি ছাড়িয়ে নামিয়ে নেব। এখন এটাকে নামিয়ে নেব। নামানোর পর ঠান্ডা হওয়ার পর আমি এটার সাথে চিজ মিশিয়ে নিতেছি। দেখুন, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন চিজটা দিয়ে দেব। দিয়ে এখন মাখিয়ে নেব ভালো করে। এটা বাচ্চারা খুবই পছন্দ করে আর ওদের জন্য খুবই হেলদি চিজ এন্ড চিকেন। আমি এটাকে ভালো করে মাখিয়ে নিতেছি যাতে সবগুলাই একরকম হয়ে যায়। আর এখন রোলটা বানিয়ে নিতেছি। আমি এইভাবে সমোসা পেটটাকে একটা পেটকে 2 পার্ট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, ছোট বড়। দেখুন বাসটা আমি কিরকম দিতেছি। আর এটার মধ্যে একটু লম্বা করে রাখার কারণই হচ্ছে যখন ফ্রাই করিবেন তখন
ফ্রাই করার সাথে সাথে বাহির হবে না চিজটা, আর একেবারে হালকা করে দেওয়া হলে চিজটা বাহির হয়ে যেতে পারে। এই জন্যই আমি একটু ভেজে নিলাম ভালো করে, যাতে না বাহির হয়। আমি আবারও আরেকটি দেখাইতেছি কিরকম আমি করিলাম। আমি এইভাবেই সবগুলা একসাথে করে নেব। আপনারা চাইলে এইভাবে করে রেখে দিতে পারেন ফ্রোজেন করে, আর যখন যখন খুশি তখনই বাহির করে খেতে পারবেন ফ্রাই করে। এখন আমি এইভাবে সবগুলাই করে নিলাম, এখন ফ্রাই করিব। চুলার মধ্যে ফানটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব। আমি এটাকে লাইট কালার করে ভেজে নেব। এটাকে উল্টে পাল্টে দিলে অনেক বেশি মচমচা হয়, এই জন্যই আমি বারবারই উল্টে পাল্টে দিতেছি, যাতে চারদিক সমান হয়ে যায়। তা না হলে এক সাইড হবে আর এক সাইড কাঁচা থেকে যাবে। আর এটাকে আমি খুবই অল্প আঁচে ভাজতেছি, যাতে ভিতরটা ক্রাঞ্চি হয়। আমি এখন নামিয়ে নিলাম সবগুলো এইভাবে ফ্রাই করে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখলেন তো আমি কিভাবে করিলাম, এইভাবে করে ট্রাই করে দেখবেন। আর আমি আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।